সবাইকে আসসালামু আলাইকুম। ঢাকা থেকে রাজশাহী অভিমুখী আন্তনগর ট্রেনগুলোর সময়সূচি, ট্রেনগুলো কখন ঢাকা থেকে রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে যায়, কখন রাজশাহী গিয়ে পৌঁছে, কতক্ষণ সময় লাগে, ট্রেনগুলো কোন কোন স্টেশনে যাত্রা বিরতি করে এবং কোন সিটের ভাড়া কত, আজকে বিস্তারিত আলোচনা করা হবে এবং কোন দিন বন্ধ থাকে ট্রেনগুলো। তো পুরো ভিডিওটি দেখলে আপনি ঢাকা থেকে রাজশাহী অভিমুখী আন্তনগর ট্রেনগুলো সম্পর্কে পূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। তো পুরো ভিডিওটি দেখবেন না টেনে। আর আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো চলেন শুরু করা যাক আজকের এই ভিডিও। তো প্রথমে জেনে নেওয়া যাক ঢাকা থেকে রাজশাহী অভিমুখী যে আন্তনগর ট্রেনগুলো চলাচল করে সেগুলো হচ্ছে ধূমকেতু এক্সপ্রেস, বনলতা এক্সপ্রেস, সিল্ক সিটি এক্সপ্রেস, পদ্মা এক্সপ্রেস। এই চারটি আন্তনগর ট্রেন ঢাকা রাজশাহী রুটে চলাচল করে। এই চারটি ট্রেনের বিস্তারিত সময়সূচি পর্যায়ক্রমে আলোচনা করা হবে। ট্রেনগুলো কোন কোন স্টেশনে থামে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে আসছে ধূমকেতু এক্সপ্রেস। ট্রেনটি ঢাকা থেকে ছেড়ে যায় সকাল 6টায়। এটি রাজশাহী গিয়ে পৌঁছে সকাল 11টা 40 মিনিটে। এর মোট যাত্রা সময় হচ্ছে 5 ঘন্টা 40 মিনিট। ধূমকেতু এক্সপ্রেস ট্রেনটি সপ্তাহে বৃহস্পতিবার বন্ধ থাকে। ধূমকেতু এক্সপ্রেস ট্রেনটি যে স্টেশনগুলোতে যাত্রা বিরতি করবে সেগুলো হচ্ছে ঢাকা থেকে ছেড়ে বিমানবন্দর, জয়দেবপুর, টাঙ্গাইল, বঙ্গবন্ধু সেতু পূর্ব, SM মনসুর, জামতল, উল্লাপাড়া, বড়াল ব্রিজ, চাটমোহর, ঈশ্বরদী বাইপাস, আব্দুলপুর, অরানি হয়ে রাজশাহীতে সকাল 11টা 40 মিনিটে ধূমকেতু এক্সপ্রেস ট্রেনটি আনুমানিক গিয়ে পৌঁছাবে। ধূমকেতু এক্সপ্রেস ট্রেনটির সিটকে 3টি শ্রেণীতে ভাগ করা হয়েছে। শোভন চেয়ার 340 টাকা, স্নিগ্ধা 656 টাকা, ACS 782 টাকা। এই 3টি শ্রেণীর সিট পাওয়া যায় ধূমকেতু এক্সপ্রেস ট্রেনে। এরপর যে ট্রেনটি যায় সেটি হচ্ছে বনলতা এক্সপ্রেস। এটি ঢাকা থেকে ছেড়ে যায় দুপুর 1টা 30 মিনিটে। রাজশাহীতে পৌঁছে সন্ধ্যা 6টা 15 মিনিটে। এর মোট যাত্রা সময় হচ্ছে 4 ঘন্টা 45 মিনিট। সপ্তাহে শুক্রবার বনলতা এক্সপ্রেস ট্রেনটি বন্ধ থাকে। বনলতা এক্সপ্রেস যে স্টেশনগুলোতে দাঁড়াবে, এটি ঢাকা থেকে ছেড়ে বিমানবন্দর, এরপর যাত্রাপথে কোনো স্টেশনে থামবে না। এটি একটি বিরতিহীন আন্তনগর ট্রেন ঢাকা রাজশাহী রুটে। এরপর বিমানবন্দরের পরে রাজশাহী গিয়ে থামবে। এটি মূলত চাপাই নবাবগঞ্জ পর্যন্ত যায় বনলতা এক্সপ্রেস ট্রেনটি। ট্রেনটি আপনারা বেছে নিতে পারেন। বনলতা এক্সপ্রেসের সিটকে 3টি শ্রেণীতে ভাগ করা হয়েছে। ACS 865 টাকা, স্নিগ্ধা 725 টাকা, শোভন চেয়ার 375 টাকা। এই 3টি শ্রেণীর সিট পাওয়া যায় বনলতা এক্সপ্রেস ট্রেনে। এরপর যে ট্রেনটি ঢাকা থেকে ছেড়ে যায় সেটি হচ্ছে সিল্ক সিটি এক্সপ্রেস। এটি ঢাকা থেকে ছেড়ে যায় দুপুর 2টা 45 মিনিটে। রাজশাহীতে পৌঁছে রাত 8টা 35 মিনিটে। এর মোট যাত্রার সময় হচ্ছে 5 ঘন্টা 50 মিনিট, অলমোস্ট 6 ঘন্টা। এটি সপ্তাহে রবিবার বন্ধ থাকে। ট্রেনটি সপ্তাহে রবিবার বন্ধ থাকে, মনে রাখবেন অবশ্যই। সিল্ক সিটি এক্সপ্রেস ট্রেনটি যে স্টেশনগুলোতে যাত্রা বিরতি করবে বা দাঁড়াবে সেগুলো হচ্ছে ঢাকা থেকে ছেড়ে বিমানবন্দর, জয়দেবপুর, মির্জাপুর, টাঙ্গাইল, বঙ্গবন্ধু সেতু পূর্ব, SM মনসুর, জামতল, উল্লাপাড়া, বড়াল ব্রিজ, চাটমোহর, ঈশ্বরদী বাইপাস, আব্দুলপুর হয়ে রাজশাহীতে রাত 8টা 35 মিনিটে পৌঁছাবে আনুমানিক। আপনারা সময়টা দেখে নেবেন, আমি জাস্ট নামটা বলে দিলাম স্টেশনের। ট্রেনটির সিটকে 3টি শ্রেণীতে ভাগ করা হয়েছে। ACS 782 টাকা, স্নিগ্ধা 656 টাকা, শোভন চেয়ার 340 টাকা। ঢাকা থেকে সর্বশেষ যে ট্রেনটি ছেড়ে যায় সেটি হচ্ছে পদ্মা এক্সপ্রেস। এটি ছেড়ে যায় রাত 11টায়। রাজশাহীতে গিয়ে পৌঁছে রাত 4টা 30 মিনিটে। এর মোট যাত্রা সময় হচ্ছে 5 ঘন্টা 30 মিনিট। পদ্মা এক্সপ্রেস ট্রেনটি সপ্তাহে মঙ্গলবার বন্ধ থাকে, মনে রাখবেন অবশ্যই। পদ্মা এক্সপ্রেস সপ্তাহে মঙ্গলবার বন্ধ থাকে। পদ্মা এক্সপ্রেস যে স্টেশনগুলোতে দাঁড়াবে সেগুলো হচ্ছে বিমানবন্দর, জয়দেবপুর, টাঙ্গাইল, বঙ্গবন্ধু সেতু পূর্ব, SM মনসুর, উল্লাপাড়া, বড়াল ব্রিজ, চাটমোহর, ঈশ্বরদী বাইপাস, আব্দুলপুর, সরদা রুট হয়ে রাজশাহীতে রাত 4টা 30 মিনিটে গিয়ে পৌঁছাবে।
পদ্মা এক্সপ্রেসের সিটকে 3টি শ্রেণীতে ভাগ করা হয়েছে। এসি বার্থ, এটিতে আপনি রাতে শুয়ে শুয়ে যেতে পারবেন। এটির ভাড়া হচ্ছে 1173 টাকা। স্নিগ্ধা 656 টাকা, শোভন চেয়ার 340 টাকা। এই 3টি শ্রেণীর সিট পাওয়া যায় পদ্মা এক্সপ্রেস ট্রেনে। এটি যেহেতু রাতে চলাচল করে সেজন্যে এটি এসি বার্থ, এটাতে আপনি শুয়ে শুয়ে যেতে পারবেন। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য, কারণ আমি ঢাকা থেকে বিভিন্ন রুটে বাংলাদেশের আন্তনগর ট্রেন নিয়ে ভিডিও বানিয়ে থাকি, ট্রেনের সময়সূচি এবং বিস্তারিত তথ্য। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সকালের যাত্রা শুভ হোক। আল্লাহ হাফেজ।